হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দিওয়ালির স্পেশাল ড্রয়িং নিয়ে হাজির হয়েছি। চলো দেরি না করে চটপট শুরু করা যাক। প্রথমে আমি একটা স্কেলে করে দাগ নিয়ে নেব নিচেটা। তারপর আমি একটি প্রদীপের ছবি অঙ্কন করছি, দিওয়ালির স্পেশাল। এরপর আমি প্রদীপের শিখাটা অঙ্কন করছি। এরপর আমি প্রদীপটিকে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো। এরপর আমি একটি পাশে মোমবাতি অঙ্কন করছি। দুদিকে দুটি মোমবাতি অঙ্কন করছি। এরপর মোমবাতির শিখাটা অঙ্কন করছি। এরপর একটা বাজি অঙ্কন করছি। তোমরা কে কে বাজি ফাটাতে ভালোবাসো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরপর মোমবাতিটিকে ডিজাইন করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নেবে। এরপর দিওয়ালি বাল্ব অঙ্কন করছি। দেখো ফার্স্টে তারগুলোকে অঙ্কন করলাম, এরপর ছোট ছোট বাল্বগুলোকে অঙ্কন করছি। এরপর দূরের যে বাজি ফাটছে সেগুলো একটু অঙ্কন করে নিচ্ছি। যেন দেখে মনে হয় দূরে বাজি ফাটছে। এরপর পুরো ছবিটিকে আমি স্কেচ পেন করে নিচ্ছি। স্কেচ পেন দিলে ছবির উজ্জ্বলতা বাড়ে আর দেখতেও সুন্দর লাগে। এরপর ছবিটিকে আমি রং করে নিচ্ছি। দেখো শিখাগুলোকে ফার্স্টে রং করে নিচ্ছি স্কেচ পেন দিয়ে। তোমরা রং পেন্সিল দিয়েও রং করতে পারো। এরপর দূরের বাজিগুলিকে রং করে নিচ্ছি। দেখো দেখে মনে হচ্ছে দূরে বাজি ফাটছে। এরপর প্রদীপটিকে রং করে নিচ্ছি। প্রথমে ব্রাউন কালার দিয়ে আমি রং করে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো রং করবে। এরপর আমি ডিজাইনের ওপর রং করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো রং দিতে পারো। এরপর আমি মোমবাতিটিকে রং করে নিচ্ছি। দেখো আমি লাল রং ব্যবহার করছি এখানে। তোমরা তোমাদের পছন্দ মতো রং দেবে। তারপর হলুদ রং দিয়ে দিচ্ছি। দেখো এই ধারের মোমবাতিটিকে আমি স্কাই ব্লু দিচ্ছি। এরপর সবুজ রং দিচ্ছি। এরপর বাজিগুলিকে রং করে নিচ্ছি। এরপর আমি নিচের দিকটা সবুজ রং করে নিচ্ছি। সবুজ রং করছি কারণ দেখে মনে হবে যেন ঘাসের ওপর এই মোমবাতি প্রদীপ এগুলি আছে। দূরের বাজিগুলিকে আমি মোম রং দিয়ে রং করে নিচ্ছি, এতে একটু ডার্ক মনে হবে। এরপর আমি বাল্বগুলিকে রং করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো রং দেবে। এরপর ছবিটির ওপর কিছু তারা অঙ্কন করে নিচ্ছি যাতে ছবিটি দেখতে সুন্দর লাগে। রং বেরঙের তারা অঙ্কন করছি দেখো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ছবিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।